হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরও একটি নতুন পুকুরের তথ্য নিয়ে। এই যে ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি আমার আগের করা ভিডিও। তো এই ভিডিওটিতে আপনারা যে পুকুরটি দেখছেন, এই পুকুরে নতুন করে প্রতিযোগিতা চালু হচ্ছে। তাই আমি পুরো পুকুরের প্রতিযোগিতা সম্পর্কে আমি আপনাদের কাছে জানাতে চাই যে দুদিনের জন্য এই পুকুরে প্রতিযোগিতা শুরু হতে চলেছে। তার প্রথম পুরস্কার দেওয়া হবে সুপার স্প্লেন্ডার হিরো কোম্পানির বাইক, এবং দ্বিতীয় পুরস্কার বাজাজ প্লাটিনা 100, এবং তৃতীয় পুরস্কার এসি। প্রতিযোগিতা শুরু হচ্ছে আপনার 9 নভেম্বর 2023 বৃহস্পতিবার এবং 12 নভেম্বর 2023 রবিবার। এই দুদিন ধরে প্রতিযোগিতা হবে। আপনাদের এই দুদিনে মাত্র 15,000 টাকার বিনিময়ে অংশগ্রহণ করতে পারবেন। এবং এইখানে সবথেকে বড় কাতলা মাছ যিনি পাবেন সে পাবেন প্রথম পুরস্কার, তার পরের ওজনে যে পাবেন সে পাবে দ্বিতীয় পুরস্কার, এবং তার পরের ওজনে যিনি থাকবেন সে পাবে তৃতীয় পুরস্কার। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা সব কিছু জেনে নিয়ে তারপরে আপনারা আসুন। এই পুকুরে আপনাদের 15,000 টাকা 30শে অক্টোবর থেকে আপনার 3 তারিখ নভেম্বরের মধ্যে আপনাদের টাকা জমা করতে হবে, তারপরেই আপনারা সিট নিতে পারবেন। পুকুরে 40টি সিট থাকবে এবং পুকুরে দড়ি দেওয়া থাকবে। 30টি সিট যদি বুকিং হয় তাহলেই এই প্রতিযোগিতা চালু হবে, আর নচেত এই প্রতিযোগিতা হবে না। যিনি 15,000 টাকা দিয়ে বুক করবেন তার সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। একটি সিটের 3 গাছার বেশি ছিপ ফেলা যাবে না এবং কোনো স্থান চেঞ্জ করা যাবে না। আপনাদের লটারির মাধ্যমে দুদিনই লটারি হবে। লটারির মাধ্যমে আপনাদের সিট বুকিং পাবেন, সেই সিটে গিয়েই আপনাকে বসতে হবে। আপনারা কোনোভাবে সিট চেঞ্জ করতে পারবেন না। এবং 3 গাছা ছিপে কোনো কাটা বা টোপের কোনো বিধিনিষেধ নেই, আপনারা যে কোনো টোপ ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, পুকুর মালিক যিনি বলেছেন প্রতি সিটে 3 জনের জন্য চা, টিফিন ও 3 জনের জন্য চিকেন বিরিয়ানি কমিটি থেকে দেওয়া হবে। আপনারা খাবারটি পুকুর পাড়ে পেয়ে যাবেন এবং প্রতি শিকারী বন্ধুদের সান্ত্বনা পুরস্কার পাবেন, মাছ ধরতে যাওয়ার ছাতা, এবং পুকুর পাড়ে হোটেল থাকবে। নিজ খরচ করে প্রয়োজনীয় জিনিস আপনারা কিনে নিতে পারেন। এবং প্রতিযোগিতার দুদিন ভোর 4টে লটারির মাধ্যমে টোকেন তুলে সিটে যাবেন, এবং ওপরে লেখা সময়ের আগে ছিপ ফেলবেন না, এবং সময় শেষ হওয়ার পরে ছিপ ফেলা যাবে না, তাহলে প্রতিযোগিতা থেকে আপনাকে বাদ দেওয়া হবে। এবং টোকেন তোলা হবে ভোর 4টেয়। শিকারীগণ যেন হাজির হয় অবশ্যই। পরে এসে কোনো আপত্তি করা যাবে না, তাতে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তো আপনারা যদি মনে করেন এই পুকুরে বসতে চান, তাহলে আমি আপনাদেরকে পুকুর মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা সেই নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সেই নম্বরে যোগাযোগ করে আপনারা ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। তবে এর প্রথম নির্দেশটি হলো হরিপাল চন্দনপুর ধনিয়াখালী হইতে টেকারে, অটোতে এবং টোটোতে যে কোনো একটাতে আপনারা গাড়িতে চেপে জিনপুর মোড় থেকে পিচ রাস্তা ধরে উত্তরে 4 মিনিটের পথ আমতা পুকুর আপনারা এসে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আসুন বন্ধুরা, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাক। তার আগে অবশ্যই এই পুকুরে আমি নিজেও ছিপ ফেলেছিলাম, আর এই পুকুরে সত্যি বড় বড় মাছ আছে। তো আমি নিজেও দেখিয়েছি আগের ভিডিওতে যে এই পুকুরে কীরকম কী সাইজের মাছ ছিল। পুকুর মালিক খুব ভালো লোক, কোনো অসুবিধা নেই। তো আপনারা চাইলে বসতে পারেন। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা জেনে নিন, পুকুর মালিকের সাথে কথা বলে নিন। আমি ওনার বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে নিন। আর হ্যাঁ, একটা কথাই বলবো, যদি সঠিক তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আর নতুন নতুন পুকুরের আরও খবর পেতে, নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।